আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা। আমি এখন রয়েছি ট্রেনের ভিতরে এবং এই ট্রেন জার্নির মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সুন্দর পরিবেশ। ওয়াও, ওয়ান্ডারফুল বিউটিফুল বাংলাদেশ। রেলের ভিতর থেকে বাংলাদেশকে কতই না সুন্দর লাগে। যদি এই ভিডিওটি বিমানের ভিতরে হতো তাহলে কেমন লাগতো দর্শক? যদি আজ আমি বিমানের ভিতরে থাকতাম তাহলে কেমন লাগতো দর্শক? ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন বিমান চড়ব, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিমান থেকে বাইরের পরিবেশ। রয়েছে আমি এখন ট্রেনের ভিতরে। খুব সুন্দর একটি রেল জার্নি। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটি 15 মিনিটের একটি ভিডিও হবে। আমি ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে আসতেছি এই ট্রেনের মাধ্যমে। অনেকটা টায়ার্ড আছি, তাই কথা বলতে গিয়ে জড়তা আসতে পারে। সুতরাং আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না। বাংলা নৈসর্গিক সৌন্দর্য, বাংলা প্রাকৃতিক দৃশ্য রেল ভ্রমণের মাধ্যমে আপনারা পুরোপুরি উপভোগ করুন আজকের এই রোড ট্রিপে ট্রাভেল ব্লগের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আমার এই প্রোফাইলটি অর্থাৎ জাকির হোসেন আমার নাম, এই নামে আমার প্রোফাইল রয়েছে। এই প্রোফাইল আপনারা ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো আপনারা পাবেন যখনই আমি যে এলাকার ভিডিও ছাড়ব ফেসবুকে, সেই ভিডিওগুলো আপনারা পাবেন। পাশাপাশি যদি আপনি বড় পর্দায়, টেলিভিশনের পর্দায় 2160 পিক্সেল 3820 অথবা 3860 পিক্সেলে দেখতে চান 4K রেজুলেশনে, তখন আপনারা কি করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমার এই ভিডিওটির প্রথম কমেন্টে রয়েছে আমার ইউটিউব চ্যানেলের লিংক। সেই লিঙ্কে গিয়ে আপনারা বড় পর্দায়, টেলিভিশনের পর্দায় স্বচ্ছ কাচের মতো পরিষ্কার এই ভিডিওটি দেখতে পারেন। আর যদি আপনি মোবাইল থেকে দেখেন তাহলে ছোট্ট লাগবে ভিডিও, আপনার ভালো নাও লাগতে পারে। তাই আপনি টেলিভিশনের পর্দা থেকে ভিডিওটি পুরোপুরি হাই রেজলিউশনে দেখতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, ট্রেন জার্নি হচ্ছে আরামদায়ক, কমফোর্টেবল এবং খুব নিরাপদ একটি জার্নি। ট্রেনের ভিতরে যখন আপনি থাকবেন তখন আপনার মনের মধ্যে খুবই ভালো লাগবে, যেহেতু অনেক সময় অনেক লোক আসেন এই সমস্ত জিনিসপত্র নিয়ে, যে সমস্ত জিনিসপত্র আপনি বাসের মধ্যে পাবেন না, যেমন চানাচুর, তারপর চা, কফি, চিপস, পান, সুপারি ইত্যাদি বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে ফেরিওয়ালা উঠেন। তারপর যখন আপনি যাবেন শ্রীমঙ্গলের সাইডে অথবা আজমপুরের সাইডে, তখন আপনি পাবেন কাঁঠাল, আনারস, লেবু ইত্যাদি ফল ফসলগুলো। প্রিয় দর্শক, আজকের এই রেল ভ্রমণ সম্পর্কে একটি আমার নিজের তৈরি করা একটি গল্প আপনাদেরকে শোনাবো। ট্রেন ভ্রমণ সম্পর্কে আমরা অনেকেই আমাদের স্টুডেন্ট লাইফে পড়েছিলাম জার্নি বাই ট্রেন, অর্থাৎ ট্রেন ভ্রমণ। এই সম্পর্কে একটি এসে আসতো আমাদের ইংরেজি সেকেন্ড পেপারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটি অনুচ্ছেদ, নিজের তৈরিকৃত একটি অনুচ্ছেদ আপনাদেরকে পড়ে শোনাবো, আপনাদেরকে বলে শোনাবো। আপনারা এই অনুচ্ছেদটি পুরোপুরি শুনবেন। কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে চলেছি এক দারুণ ট্রেন ভ্রমণে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে। ভোরের আলো ফুটতেই আমরা পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। চারদিকে যাত্রীদের ব্যস্ততা, ট্রেনের হুইসেল, চায়ের দোকানের গরম ধোঁয়া সব মিলিয়ে যেন ভ্রমণের শুরুতেই অন্যরকম এক অনুভূতি এনে দিল মনের মধ্যে। দর্শকবৃন্দ, অনুচ্ছেদটি আমারই স্বরচিত। কেমন লাগছে কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। অবশেষে ট্রেন ছেড়ে দিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ধীরে ধীরে পিছনে পড়ে রইল ঢাকার ব্যস্ত শহর, আর সামনে খুলে যেতে লাগলো সবুজে মোড়ানো বাংলাদেশের অপরূপ সৌন্দর্য ঘেরা গ্রামীণ পরিবেশ। ওয়ান্ডারফুল। জানালার বাইরে তাকালেই চোখে পড়ছে বিস্তীর্ণ ধান খেতে, কলা গাছের সারি সারি গাছ, ছোট ছোট গ্রাম, নদী, খাল, গরু চরানো মাঠ আর সারি সারি গাছ। মনে হচ্ছে প্রকৃতি যেন নিজের সব সৌন্দর্য একসঙ্গে সাজিয়ে রেখেছে এই রেলপথের দুই ধারে।
রেল ভ্রমণ হচ্ছে একটি অন্যরকম অনুভূতি। আপনি যদি ট্রেন ভ্রমণ না করে থাকেন তাহলে এখনই মনের মধ্যে একটি চিন্তা নিয়ে আসুন যে আমি একদিন ঢাকা থেকে সিলেট যাব অথবা সিলেট থেকে ঢাকা যাব রেল ভ্রমণের মাধ্যমে। বাংলার সৌন্দর্য পুরোপুরি দুচোখ ভরে মন ভরে দেখব। প্রিয় দর্শকে, মাঝে মাঝে ছোটো ছোটো স্টেশন পড়ে এবং এই স্টেশনগুলোতে ট্রেন থামে। কেউ উঠছে, কেউ বা নামছে, কেউ চা কফি চানাচুর ইত্যাদি খাচ্ছে, আর নানা রকম খাবারের হাঁক ডাকে যাত্রাটা আরও প্রাণবন্ত হয়ে উঠছে। প্রিয় দর্শকে, যতই সিলেটের দিকে এগুচ্ছি ততই বদলে যাচ্ছে প্রকৃতির রূপে। দূরে সবুজ টিলাম, চোখে জোড়ানো চা বাগান আর শীতল পরিবেশ যেন যেন জানিয়ে দিচ্ছে আমরা সিলেটের খুব কাছাকাছি রয়েছি। শ্রীমঙ্গল যখন যাব, আজমপুর যখন যাব, আচ্ছা আজমপুর হচ্ছে আপনার কাঁঠালের জন্য বিখ্যাত, আমি একটা জিনিস ফলো করলাম। আর নরসিংদী হচ্ছে আপনার কলার জন্য বিখ্যাত, কলা গাছ আর কলা গাছ ভাই। আজমপুর গেলে আপনি দেখতে পাবেন কাঁঠাল আর কাঁঠাল, লিচু কাঁঠাল। আর শ্রীমঙ্গল গেলে আপনি চা আর আনারস লেবু, এই সমস্ত ফল ফসলের সিনারি দেখে দেখে আপনি ঘুরে ঘুরে বাংলার প্রকৃতি দেখতে পারেন ট্রেন ভ্রমণের মাধ্যমে। আর লেট কেন, দেরি কেন, এখনই আপনি মনের মধ্যে ইরাদা নিয়ে আসুন যে আমি রেল ভ্রমণ করব, সিলেট থেকে ঢাকা যাব, আবার ঢাকা থেকে সিলেটে আসব। স্নিগ্ধায় গেলে আপনার 840 টাকা লাগবে, যাওয়া আসায় আপনার 1680 টাকা লাগবে। আপনি 10 দিন আগে ট্রেনের টিকিট কেটে চলে যান ঢাকার উদ্দেশ্যে, চলে যান সিলেটের উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ। ট্রেন ভ্রমণ হচ্ছে খুবই আরামদায়ক, আনন্দদায়ক এবং ইন্টারেস্টিং ভ্রমণ। প্রিয় দর্শক, দীর্ঘ কিন্তু আরামদায়ক এই যাত্রার শেষে অবশেষে পৌঁছে যাব আমরা সিলেটে। তাই ভিডিওটি আপনি স্কিপ করবেন না, দেখুন যতটুকু রয়েছে 15 মিনিট পর্যন্ত এই ভিডিওটি শেষ করব, যেহেতু আমার এখানে একটু সমস্যা হচ্ছে, আমার ডিভাইসের মধ্যে স্পেস নেই। 15-16 মিনিট হবে একটি ভিডিও রেকর্ড, তারপর আর স্পেসে পুরোপুরি স্টোরেজটা ফিল আপ হয়ে যাবে, মেমোরি কার্ড। প্রিয় দর্শক, পুরো জার্নিটি আপনাদের দেখাতে পারিনি। যদি আপনারা ট্রেন ভ্রমণকে ভালোবাসেন আর দেখতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে উল্লেখ করতে পারেন, আমি ইনশাআল্লাহ আবার আপনাদের জন্য জার্নি শুরু করব, সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও এবং প্লিজ ওয়াচ দিস ভিডিও টিল দ্য এন্ড। অবশেষে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
দুধটা উঠছি 1 মিনিটও দিন হয়েছে না, চলতে মিনিটে উঠছি। আচ্ছা চিন্তা করিস না। আপনারা